ছাগল কিনা এটা যাই বেড়ে পড়লুম রে মাথা ঘাস খাওয়া দেখছে তাও ঘাস খাইছি না রে জাহাজ চালাইছে রে আব্বাকে বলা গেছে এই শালা চুদির ভাইকে বেচবো আগে এ ভাই এটা সুরজের বেটা ফুটু আসছে চল আগে আগে একবার বোম কই দেবো চল ভাই এ ভাই ফুটু করতে গেছিস রে এ বা তালাশি রে ছাগল কিছু খাইছি না মাথা আমার হেল হয়ে গেছে এই শালাটাকে বেচবো হাতে মারি না তুই খাওয়া বিচির বাবা খাবা আরে ছোট আটুর নাম ফুটুটা ফুটু বলবো না বাবা ইংরেজি বলবো নাকি কি করে আবার ফুটু বুঝো রে ভাই ফুটু শালার বাতারকা পেলে খুব দিতাম শালার বাতার খুব বড় বেরিয়েছে শালার বাতার আমার গাবে না ও শালা ফুটু নাম কেন থুবে হ্যাঁ পরাইন মান সম্মান থাকলো না আমার সব আগে আগে জানি দিল মুখে আব্বা বাবা কি হলো রে বেটা তুই আমার ওই ফুটু নাম কেন থুইছ আমার পাড়ায় গাছ পাচ্ছি না একদিন বুঝা ফুটু আজদিন বুঝা ফুটু বলছে বড় বড় আরে ফুটু নাম তো আমি কেন থুবো রে ফুটু নামটা তো নানি আদর করে তো থুইছিল রে ফুটু নাম ওদের বেচে তো ও তুতির ভিতরে আছে ভাই ফেল দাও আমি আরে বেটা ও যে তুই নানি হয় রে তুই নানি কমনি করে গাইল দিছে ও যে কবরে ঢুকে আছে ওকে গাইল দিছে ও যে তোকে অভিশাপ দিবে দিন রে হ্যাঁ তুই নানি কয় ওকে গাইল দে এরকম করে কেউ পয়সা বাদ দাও আমার হতুর পয়সা ছোড়ারা সব বিয়ে হয়ে গেল আর আমার কেন বিয়ে দেবো এখন আমার দাদু বিয়ে দাও বিয়ে করবো বিয়ে করবে তোর নিজের পায়ে দাঁড়াতে হবে কত বিয়ে করবে আমি কার পায়ে দাঁড়িয়ে আছি আমি তো নিজের পায়ে দাঁড়িয়ে আছি তোমার পায়ে দাঁড়িয়ে আছি নাকি আমি কি করে বাবা তা বিয়ে দাও বাবা তোমার দাঁড়িয়ে লাগে আমি তোর বিয়ে দিতে পারবো না লাপা বিয়ে দেবো না তো না আমি তোর বিয়ে দিতে পারবো না গো তাহলে ছাড় করে না তোমার কুস্তিতে বাকি রে আমি কইতে পারি রে আমি খাইবো মিয়া আমি কালকে তোর ঘটনা থেকে বিয়ের ব্যবস্থা করছি ছাওটা গেলে অনেক কিছু না ছাওটা দুমুটে ঘাস খাইতে যাচ্ছে না ছাগলটাকে তো দাঁড়াতে বসে যাচ্ছে আরে কাল কি তো ওসব পারবো না আমি এক্ষুনি বিয়ে করবো এক্ষুনি ভটক দেখো তা বাপ আমি আবে এখন থেকে ঘটক পাবো রে তা দেখছি তোর বিয়ের ব্যবস্থা করছি থাম বা আমি কিন্তু কালো ভালো মেয়ে নিবো না আমি সাদা মেয়ে নিবো হ্যাঁ রে বেটা তুই কালো মেয়ের সাথে কেন বিয়ে দেবো তুই সাদা মেয়ের সাথে বিয়ে দেবো তুই কালে বিকাল অব্দি আমাকে সময় দে না তাহলে তোর বিয়ের ব্যবস্থা আমি করে দিচ্ছি রে ঠিক আছে আপা তুমি দেখো আরে আর যদি বিয়ে দেবো না বলি তাও তো বের রে কোনো কিছু করি বসবে আবার আমার একটাই ছেলে যা হবে হবে বিকালে একটা ঘটক ধরে ছেলেটা বিয়ের ব্যবস্থা করি না হয় তখন কিছু করি বসে আমার একটাই ছেলে আল্লাহ চা হবে দাদা বিয়েটাকে দিয়ে যা দাম বাদাম দাদা কাঁচা বাদাম আমার কাছে নাই বুবু ভাজা বাদাম আমার কাছে পারে শুধু কাঁচা বাদাম হাতে ভালো থাকে যদি সিটি গলে চাল আমার ঘটক সাহেব আপনার বাড়িতে গেছিলাম দেখেন আজকে আজকে বেটার বিয়ে দেবো বেটা খালি বিয়ে কাটার লিগে উতলে পুচ্ছে আমি বাইক অনেকবার বেটা খালি আসি গা বিয়ে দেবো সময় বিয়েটা দিতে হবে অনেক বড় হবে তোমার বেটা তা ভাই তোমার বেটার বিয়ে দিতে তো যা কষ্ট হবে গো আমার তোমার বেটার নাম ফুটু এমনিতেই সবাই রাগায় তোমাদের গ্রামের আরে ঘটক মশাই রাগাই বিললে হবে তো যা টাকা লাগে আমি দেবো তো তুমি খালি একটা ভালো দিকে সুন্দর দিকে ফুল টুটু যদি একটা মেয়ে খুঁজো তুমি খালি আরে মেয়ে আমার দেখা আছে তোমার বেটা কবে বিয়ে করবে আরে আমার বেটা আজকে বিয়ে করবে বলে লাফাইছো গো তুমি তো রেডি হয়ে আছো চলো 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 আমার বেটা খালি আসি আগে যাও রেডি করতে বলো তোমার বেটাকে কি হলো আরে ধাক্কা করে রাখো হাতে লাফাইছো না বিয়ে করার দিকে চলো আস্তে আস্তে ছুড়ে ঘটক মশাইকে ঠেলা কেন মারছিস রে এখন আবার যে ঘটক কথা মন করে তুই ইদরি মেয়েদেরকে বিয়ে দিতে পারে চুপচাপ ঘটক মশাইকে ঠেলা না ভালো করে করেছিল মেয়ে দেখা পকাই খাবি তো তুই হিরো না মারবে না হলে বলবে হে ইদ্রি গেছে নাকি লাগিয়ে তারপরে ঘটক মশাই ঠেলা করে কি করে আবার ঠেলা মারছে গো আচ্ছা বাটা ঘটক মশাই কেন ঠেলা মারছিস রে মানে ঘটক মশাই যদি পানিতে লালায় পড়ে যায় তাহলে ঘটক মশাই হিজড়ে মেয়েদেরকে বিয়ে দিবে কি করে বুঝছো কি করে মনে খুশি তো সবাই কি সবাই বাবা নাকি নাচছো কেন সবাই নাচছো আমি নাচবো না নাচছি কেন রে তুই লেগে এখন আমরা আসতে লেগেছিলাম এগুলো তো মেয়ের বাড়ির লোকের থেকে মান সম্মান থাকে তুই বলছিস মাছি রে মানে না তো না রে কোতে কোতে এ ভাইডা চলো আরে ভিড় নাই গো ঘুরতে হবে কি করে আরে ঘটক মশাই কাঁদে বাইতে এসে গো বলছে ভিক ভিক নাই ভিক করতেছ আরে ভাই ঠিক জায়গাতে লেনজি ওরা অন্য কিছু ভাবিতে বুঝলা ভালো করে বুঝো রাখো দেখার ব্যাপারে ওই গো বাড়ি সব আমি ঘটক গো আমি ঘটক গো তোমার মেয়ের বিধবা না
আরে ভাই আরে থামো, আমি চেংড়া ভাই চলে আসি। তাতে যাও ভাই, তাতে যাও। আর ভাই চেয়ারের সাথে মেয়ে গায়ে তাড়াতাড়ি নেনো। আরে ঘটক মশাই বসেন, চলেন। বেটা তুমি এদিকে বসো, আমি ঘটক সাহেবের পাশে বসি। ওই গো টুম্বার মা, তুমি ভালো আছো? তাড়াতাড়ি নেনো গো, ঝিমায়ও না। এটা বলে এসছে। এ বসো বিটে, এ বসো বিটে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না ভাই, ওই মেয়ের বাপকে বলে মেয়ের নাম সব শুনছিলাম। হ্যাঁ, পরে আবার আমাকে বললো না যে মেয়ে খারাপ হয়েছে, দেখতে কালো, সব দেখি না ভালোভাবে। তো বিআই সাহেব, আপনার মেয়ের নাম কি? আরে বিআই সাহেব, আমার মেয়ের নাম হলো টুম্পা খাতুন। ও টুম্পা শোনা, একটা হাম্পি দাও না, আমি মাইরে বলছি। আরে খই খাবো। আরে মাইর লাগে না গো। আর তোমাকে মারবে না? বিয়ে না হয়েছে তুমি আই করছো এখন বয়সের সাথে, বিয়ে হওয়ার পরে কি করবো তুমি? তা তোমাকে মারবে না? তুমি একবার উঠো, তোমার সাথে একে কিরকম মানাইছে দেখবো। তা আমার সবই পছন্দ, তা মেয়েই বড় ফুটু ছোট যে। আরে ফুইটু মানে এত বড় কথা আমার মেয়ে লেগে তোমাকে ছাড়বো না বিআই সাহেব। আরে আরে ভাই, থাকো থাকো, মারো না, ওর কথা তো ভালোভাবে শুনো। আরে ভাই ওর কথা কি করে শুনবো বলো, আমার মেয়ে লেগে অত বড় কথা আমি ভাই মানবো না। ভাই তুমি কিছু বলো ভাই। বিআই সাহেব, আমি ওই ভাবে বুঝতে চাই না গো। আমার ছেলের নামে হইলে পুট্টু, আর তোমার মেয়ে হইলে বড়, তাই তো আমি একজনের জন্য মিললাম, মেয়ে বড় পুট্টু ছোট, আর তুমি আমাকে বাইরে যাবো না। আরে বলো কি ভাই, আমার কথাটা শুনতে ভাই ভুল হয়ে গেছে ভাই, কথাটা শুনতে ভুল হয়ে গেছে ভাই, আমার তুমি জানো এই বড় তো আমার ছেলে বিয়ে দেবো না, তুমি বেটা বাইচো, একটা কথা ভাই, তুমি আমার শোনো ভাই, শোনো ভাই। বেটা বাইচো। ও আমাকে বাইচো, তুই বিয়ে এ শ্বশুর, আমার বাবাকে মেরে তুই ছেড়ে যাবি রে। আব্বা, তাহলে আমার আর বিয়ে হবে না।